ধ্বংসস্তূপে দাঁড়িয়ে জীবনে ফেরার গল্প। বন্যার পানি নামছে, একটু একটু করে ঘুরে দাঁড়াচ্ছে সিলেটের সুরমাপাড়ের বন্যা বিধ্বস্ত জনপদ। আশ্রয়কেন্দ্র থেকে ভিটে মাটিতে ফিরছেন অনেকেই। দুমুঠো খাবার বন্দোবস্ত করার লড়াই তো আছেই। সর্বশান্ত মানুষগুলোর দুশ্চিন্তা এখন নতুন করে কিভাবে সংসার সাজাবেন। আব্দুর রহিমের ক্যামেরায় মনির মিল্লাতের প্রতিবেদন। চারদিকে কেবলই ধ্বংসযজ্ঞ। বন্যার পানি নামার সাথে সাথে ভেসে উঠছে বিধ্বস্ত বাড়িঘর, শেকড় উপড়ানো গাছ, পানির তীব্র স্রোতে ভেঙে পড়া রাস্তাঘাট। সেই ধ্বংসস্তূপের মাঝে দাঁড়িয়েই জীবনের নতুন শুরুর চেষ্টায় সুরমাপাড়ের জনপদ। পানি নামার পর ভিটায় ফিরে কিছু ধান মিলেছে। ভেজা সেই ধান শুকিয়ে খাবারের বন্দোবস্ত করার চেষ্টা করছেন কোম্পানিগঞ্জের তেলিখাল গ্রামের বাসিন্দারা। ধান, চাল, গরু, বাছুর, বাচ্চা কাচ্চা সব নিয়ে অসহায় আমরা। মাথার উপরে করে পানি হয়ে গেছে। কেমনে কিভাবে কি করবো কিচ্ছু করার মতো না, শুধু কিনতে আসি তেরপাল কিনিয়া নতুন জীবন শুরু করতেছি। ধান গুনতে বাঙ্গাইলে দোনা খুদিয়া যাইব, তাহলে এই ধান গুণ আমরা খাওয়ার কি ব্যবস্থা করব। বন্যার পানি কমতে শুরু করায় কোম্পানিগঞ্জ, গোয়াইনঘাট, জৈন্তাপুর উপজেলার অনেক বাসিন্দা আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন। কিন্তু বন্যায় বেশিরভাগ ঘর ভেঙে যাওয়ায় সেখানে থাকার মতো অবস্থা নেই। এখন একটু একটু করে উঠা যাচ্ছে। আগে সব বাড়িগুলা বাড়ির থেকে সব মানুষ চলে গেছে। এখন আস্তে আস্তে 5 জন, 2 জন, 7 জন, 10 জন করে আসছে। আমরা তো নাই তো আর্থিক সমস্যা তো হলতাল হয়ে গেছে, একেবারে কাগজ যেতে আছে সপ্তাহ স্কুলে প্রাইমারিতে থাকে। এক সপ্তাহ আগেও সব ছিল, কিন্তু এখন সব হারা। দুমুঠো খাবারের যোগান যাদের নেই, ঘরদোর ঠিক করে নতুন করে সংসার সাজানো তাদের জন্য একেবারেই অসম্ভব। ঘরদোর ভাঙ্গা, মানুষের এখানে কোনো স্থান নাই। বর্তমানে রাস্তায় আছি, যেন রাইত এখানে খাই, নৌকার মাঝে আসছিলাম, এই নৌকার মাঝে ঘুমিয়ে থাকি। খাদ্য মানুষের যদি দেয় তাহলে খাই। যদি সরকারে 12 পরে আমরা সাহায্য দিতে আমরা ঘর বাড়ি বানাইতাম, নাইলেও বলা অবস্থা। পানি নেমে যাওয়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত কিছু কিছু এলাকায় বিদ্যুৎ সরবরাহ শুরু হয়েছে। বাজারগুলোতে টুকটাক দোকানপাটও খুলছে। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষগুলোর জীবিকারও কোনো ব্যবস্থা নেই, তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনায় এই বিষয়টি নিয়েও ভাবতে হবে। সিলেট জেলা প্রশাসনের হিসেবে এখন পর্যন্ত আশ্রয় কেন্দ্রগুলো থেকে 1 লাখেরও বেশি মানুষ বাড়ি ফিরেছেন। যোগাযোগ ব্যবস্থাও একটু একটু করে স্বাভাবিক হচ্ছে। লড়াইটা এখন 2 ধরনের। প্রথমত, এই মানুষগুলোর 3 বেলা খাবারের ব্যবস্থা করা এবং মাথা গোজার ব্যবস্থাটুকু করা। কিন্তু এখন পর্যন্ত প্রকৃত ক্ষতিগ্রস্তদের কোনো তালিকা হয়নি, যে কারণে ত্রাণ বিতরণে যে ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি ছিল, পুনর্বাসন প্রক্রিয়াতেও একই বিশৃঙ্খল পরিস্থিতি হবার সম্ভাবনা রয়েছে। মনির মিল্লাত, একাত্তর, কোম্পানিগঞ্জ, সিলেট।